সকলকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি লঙ্কা বাড়ি চাষ করতে। লঙ্কার গাছগুলো যখন মারা গেছে, লঙ্কা আর হচ্ছে না আগের মতো, চাষ করে দিচ্ছি। দেখুন রোটারের পারফরমেন্স, মাটি এরকম হচ্ছে কিছুটা। গাড়ি চলছে লোয়ের 3 নম্বরে 1600 RPM-এ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।